সম্পূর্ণ গ্লাস ডোর এগুলো এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে 5 স্টার রেটিং 5 স্টার রেটিং হচ্ছে 20টা অনুমোদিত এবং এনার্জি সেভিং আর কি এটা। আচ্ছা। এবং আমাদের ন্যানো হেলথ কেয়ারের জন্য একটা খাবারের দুর্গন্ধ একটা খাবারের মধ্যে যাবে না। এগুলো হচ্ছে সেমি ফ্রোস্ট, বরফ হবে কিন্তু তুষারের মতো বরফ হবে এবং কোনো ধরনের ভোল্টেজ স্টেবল ইউজ করতে হয় না। পার্ট হবে এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ, এই পার্টটা এবং এই পার্টটা হবে সম্পূর্ণ নরমাল। এই পার্ট সম্পূর্ণ নরমাল। এটা 12 বছর কম্প্রেসার, পার্টস গ্যারান্টি 4 বছর এবং 5 বছর পর্যন্ত সার্ভিসের ওয়ারেন্টি আছে। ফ্রিজের উপর চলতেছে 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট, 500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে হচ্ছে জিএসপি ইলেকট্রনিক্সে চলে আসছে। এটা হচ্ছে সায়দাবাদ ধলপুর রোডের ঠিক সোজা ঢুকলেই কিছুক্ষণ পরে এই শপটি। এই শপের অ্যাড্রেসটা ভাই একটু ভালো করে বলে দেন তো আপনি। শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার সায়দাবাদ জনপদ মোড় থেকে হাতের যে একটা ঢাল নামছে, ঢালটা শেষ করলেই নাসির টাওয়ার। আমাদের পুরো শোরুমটা হচ্ছে নাসির টাওয়ার, নিচতলা থেকে 5 তলা পর্যন্ত পড়ে আমাদের শোরুম, ওয়ালটন শোরুম। জি, ওয়ালটন শোরুম, কিন্তু শপের নাম হচ্ছে জিএসপি ইলেকট্রনিক্স। ওকে, আর আজকে হচ্ছে কিছু অফার চলছে, ডিসকাউন্ট অফার, টেলিভিশন, ফ্রিজ এবং আদার্স অন্যান্য ওয়ালটনের প্রোডাক্টের উপরে। সো সবগুলো দেখানোর চেষ্টা করব। যারা মূলত ওয়ালটনের প্রোডাক্ট ডিসকাউন্ট অফারে কিনতে যাচ্ছেন শোরুমের, মানে অথরাইজ শোরুমের থেকেও কম দামে, কিন্তু তাদের এটা কিন্তু অথরাইজ এবং তারা ডিলার, রাইট ভাই? সো যারা আসলে এই ধরনের প্রোডাক্ট একদম কম প্রাইসে কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি ভেরি স্পেশাল। সো কথা বলাচ্ছি না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আজকে ভিডিওতে হেল্প করছে নাইম ভাই। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ফার্স্টে কোন টেলিভিশন বা কোন ফ্রিজ থেকে শুরু করব? শুরু করব ছোটটা দিয়ে আর কি, ওয়ালটনের ছোট সাইজটা দিয়ে। এটা হচ্ছে মূলত 132 লিটার আরসেপটি ফ্রিজ। এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে সম্পূর্ণ গ্লাস ডোর এগুলো এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে 5 স্টার রেটিং 5 স্টার রেটিং হচ্ছে 20টা অনুমোদিত এবং এনার্জি সেভিং আর কি এটা। আচ্ছা। এবং আমাদের ন্যানো হেলথ কেয়ারের জন্য একটা খাবারের দুর্গন্ধ একটা খাবারের মধ্যে যাবে না। আচ্ছা। এবং এগুলো হচ্ছে সেমি ফ্রোস্ট, বরফ হবে কিন্তু তুষারের মতো বরফ হবে এবং কোনো ধরনের ভোল্টেজ স্টেবল ইউজ করতে হয় না। এটার উপর হবে ডিপ, হবে এটা ডিপটা হবে উপরে এবং নরমালটা হবে নিচে। যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলর আছে তাদের জন্য ফ্রিজটা আর কি। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 2-4-5টা কালার अवेलेबल থাকে, কালার अवेलेबल দেওয়া যাবে। এখন ডিসকাউন্ট অফারটা কি ভাই? আর ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের ওয়ালটন ফ্রিজের উপর চলতেছে 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট, 500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি। 500 টাকা বাংলাদেশের, হ্যাঁ, যেখানেই তুমি থাকো। সিরিয়াসলি ভাই? সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 500 টাকা ডেলিভারি সারা বাংলাদেশ। তাহলে তো আমি নিজেই নিব এখন। ঢাকার মধ্যে 500 টাকা ডেলিভারি অনলি। আচ্ছা, এটা প্রাইসটা বলেন। এটা মডেল হচ্ছে 1B6 GDL, এমআরপি হচ্ছে 25,990 টাকা। এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 20,800 টাকা এটা অনলি। ওকে, নেক্সট ওটা থেকে একটু বড় আর কি। এটা হচ্ছে মডেল হচ্ছে 1D4 157 লিটার। এটা হচ্ছে মেইনলি 9 সিফটি ফ্রিজ। এটা পুরো ডিপ হবে এবং নরমালটা হবে নিচে। এটা 8 সিফটি আর 9 সিফটি ডিপটা সেন্স নরমাল একটু বড় হয়। এটা এখানে 3টা-4টা থাক থাকে, এখানে 3টা থাক থাকবে এখানে। প্রত্যেকটা ফ্রিজের সাথে এটা অফিশিয়ালি গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। আচ্ছা। যারা ঢাকার বাইরে দেখতেছেন যে এত কমে ফ্রিজ দিচ্ছি আমরা, কোনো এ গ্রেড বি গ্রেডের ফ্রিজ কিনা, আমাদের ফ্রিজগুলো সম্পূর্ণ এ গ্রেডের ফ্রিজ এবং একবার কোম্পানির অফিশিয়ালি সব ফ্রিজগুলো এবং যত গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সবগুলো এখানে থাকবে। সম্পূর্ণ ব্ল্যাঙ্ক, 12 বছর কম্প্রেসার, পার্টস গ্যারান্টি 4 বছর এবং 5 বছর পর্যন্ত সার্ভিসের ওয়ারেন্টি আছে। মানে আপনি অথরাইজ শোরুম থেকে নিলে যা যা দরকার, যা যা দিবে সবই ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। জাস্ট ভাইয়ারা কেন ডিসকাউন্ট অফার দিচ্ছে? বিকজ অফ তারা অনেক লট অফ কোয়ান্টিটি প্রোডাক্ট কেনার পর তাদের লাভ থেকে ওইটা ডিসকাউন্ট করে দেয়। এক্স্যাক্টলি ভাই? জি জি। যারা ঢাকার বাইরে আছে তারা অনেক আছে সার্ভিস নিয়ে চিন্তা করে। সার্ভিস নিয়ে চিন্তার কিছু নেই। ওয়ালটন সারা বাংলাদেশ, আপনি আমার থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে যে প্রান্তে থাকেন আপনার ঘরে সার্ভিস চলে যাবে। আচ্ছা। এটা আমার হচ্ছে 27,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 22,400 টাকা। ওকে, এরপর দেখাবো ওয়ালটনের 50-50 এর মধ্যে যারা ছোট সাইজ নিতে যাচ্ছে। এটা নতুন একটা কালার আসছে ব্ল্যাকের মধ্যে। এটা নরমালি 50-50, এটা ডিপটা উপরে। আচ্ছা। এবং এটা নরমালটা হবে নিচে 50-50 এর মধ্যে। যারা ছোটের মধ্যে 50-50 চাচ্ছে, এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल হবে। এটা হচ্ছে 76 লিটার, মডেল হচ্ছে 1F3, এমআরপি হচ্ছে 31,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 25,600 টাকা অনলি এটা। ওকে। এবং এটা হচ্ছে আপনার একটু ছোটর মধ্যে 50-50, এটাও এটা একটু পাশে চড়ার মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য। এটা মডেল হচ্ছে 2A3, এটা ভিতরটা খুব সুন্দর। এটা উপরে হবে ডিপ। আচ্ছা। এবং নিচেটা হবে নরমাল। ওয়াও, ঠিক আছে। একটু অফ হোয়াইট কালার এটা। এটা অফ হোয়াইট, হ্যাঁ, একটু অফ হোয়াইট কালার এটা। রাইট। এবং আপনার এটার মধ্যে কয়টা কালার अवेलेबल আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কালার মডেল अवेलेबल আছে। ভিডিওর মধ্যে অনেক মডেল দেখানো হয় না, গোড়ানো হিউজ পরিমাণ ফ্রিজ আছে। ওকে। এবং এটার মডেল হচ্ছে 2A3 GDL, এমআরপি হচ্ছে 34,790 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 27,800 টাকা অনলি এটা। ঠিক আছে। এরপর দেখাবো একটু বড়র মধ্যে আর কি। তো বড়র মধ্যে এটা হচ্ছে 307 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 3X7 GDXX। এটার মধ্যে কয়টা কালার अवेलेबल। ডিপটা খুব সুন্দর বড়, যারা একটু বড় ডিপ চাচ্ছে, একটু ছোটের মধ্যে মিডিয়ামের মধ্যে বড় ডিপ, তাদের জন্য মোটামুটি ভালো ডিপ, কিন্তু অনেক বড় ডিপ। সাইডে দুটো পকেট আছে এবং নিচে হবে নরমাল এটা। আচ্ছা। নরমালি 50-50। চমৎকার। ওয়ালটনের আমার কাছে এই জিনিসগুলো খুব ভালো লাগে, অনেক ভালো মেটাল ইউজ করে, সহজে নষ্ট হয় না।
এবং হচ্ছে দুর্গন্ধ হয় না। প্লাস্টিকের কোয়ালিটি খুব ভালো ওদের। আমি কেন বলতে পারতেছি বিকজ অফ আমি নিজে অল্টারনেট ফ্রিজ ইউজ করি বাসায়, দ্যাটস আমি বলতে পারতেছি যে এখানে আপনার খাবারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। ইনশাআল্লাহ আমার ঘরেও চলতেছে 2-3টা ফ্রিজ চলতেছে, আমার ঘরে 3টা ফ্রিজ চলে। আমাদের একটা 8 বছর বয়স হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সার্ভিস খুব ভালো দিচ্ছে এখন আমাকে। আলহামদুলিল্লাহ। এটার প্রাইসটা হচ্ছে 43,490 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 34,800 টাকা। ঠিক আছে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা যে মডেলটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে যদি কালার দেখতে চায়, ভিডিও কলে দেখতে চায়, আমরা অবশ্যই তাকে দেখাবো। এটা হচ্ছে 307 লিটারের মধ্যে, এটা আরেকটা মডেল আর কি, এটা সম্পূর্ণ গ্লাস করা ফ্রেমলেস বলে এটা আর কি। এটা হচ্ছে 3X7 GDEL, এটার আমার হচ্ছে 43,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 35,200। ভিতরটা একটু দেখাই দিই, এটা ভিতরটা ওটা সেম আর কি। আচ্ছা আচ্ছা। এটা উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা আচ্ছা। ওকে, ফ্রিজের তো গুণগত মান তো ভিতরেই তো সবকিছু থাকে। আপনার এই যে বোর্ডগুলা, প্লাস্টিকগুলা, এগুলো হচ্ছে ফুড প্লাস্টিক ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে আপনার খাবারের কোনো সমস্যা হবে না। আবার এই যে প্লাস্টিকগুলো ইউজ করা হয় যাতে করে আপনার খাবার দীর্ঘদিন থাকলেও খাবারে কোনো ধরনের ফাঙ্গাস পড়বে না। দ্যাটস ওয়াই কিন্তু অ্যান্টি ফাঙ্গাল কিন্তু এখানে লেখা রয়েছে, এটা কিন্তু দেওয়া রয়েছে। 12 ইয়ার্স আপনার গ্যারান্টি রয়েছে আপনার হচ্ছে কম্প্রেসারের। সো সব মিলে আপনি কম দামের মধ্যে বেস্ট ফ্রিজ চাইলে আই থিঙ্ক আমি সাজেস্ট করবো আপনার ওয়ালটন একবার ট্রাই করে দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই তো ওয়ালটন বিক্রি করে ভাই, আপনার কাছ থেকে কেন নিবে? যেমন আমরা হোলসেল করি, একটা ফ্রিজও হোলসেল করতেছি। আচ্ছা, কাস্টমারকে জিজ্ঞেস করে এত কমে কিভাবে দিচ্ছেন? আমার এলাকায় ফ্রিজটা আমরা 50,000 টাকা, আপনার এখানে 40,000 টাকা কিভাবে? আসলে আমরা আমাদের একটা পলিসি, সব ব্যবসার পলিসি থাকে, তো পলিসিটা তো বলা যায় না। আমাদের হলো হোলসেলে যে একটা নিচে তার জন্য হোলসেল করতেছি, যে 10টা তার জন্য হোলসেল করতেছি, তো হোলসেল প্রাইসটা দিচ্ছি আর কি আমরা। আচ্ছা আচ্ছা। সো এরপর ভাই এরপর দেখাবো ওয়ালটনের যারা একটু বড় সাইজের মধ্যে আছে, ওয়ালটনের সব থেকে বড় 380 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে ওয়ালটনের 2150 ফ্রিজ। এটা মডেল হচ্ছে 3F5 GDXX, কালার অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ হবে। ওয়ালটনের সব থেকে বড় ডিপ হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা। এবং নরমালটা খুব বড় এটার মধ্যে। আচ্ছা, ও চমৎকার, খুব বড়। যারা বড়র মধ্যে চাচ্ছে তারা এটা দেখতে পারে। কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রাইস এবং এটার এমআরপিটা হচ্ছে 49,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 40,000 টাকা অনলি। এটা মাত্র 40,000 মাত্র 40,000 টাকা। এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি আছে। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মাত্র মাসে 90 থেকে 120 টাকা বিদ্যুৎ বিল আছে মাত্র। আপনি এই এত বড় একটা ফ্রিজ যদি কোনো ব্র্যান্ডে নিতে চান, সেক্ষেত্রে আপনার মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা বাজেট রাখতে হবে। সো সেখানে আপনি মাত্র 40,000 টাকা তাও আবার সব ধরনের। আপনার সাপোজ এটা কেন নিবেন আপনারা বলে, আপনার সাপোজ হুট করে যদি এটা ভেঙে যায় কখনো, আপনার জাস্ট 7 ডেজ এর মধ্যে এটা নতুন পেয়ে যাবে। 7 ডেজ মেবি লাগবে না, আর কম, সর্বোচ্চ 3 দিনের মধ্যে সার্ভিসের সবকিছু হয়ে যাবে। যে কোনো জিনিস আপনি যা ইচ্ছা সেটাই কিন্তু আপনি আপডেট করতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটনের মানে আপনার এটা এই কারণে এগুলো দেশীয় পণ্য। তারপর দেখো ওয়ালটনের মধ্যে একটু লেটেস্ট আসছে, এটা ফ্রেমলেস এর মধ্যে, এটাও 380 লিটারের মধ্যে। এটাও ডিপ নরমাল সেম, উপরে ডিপ হবে। আচ্ছা, এবং নরমালটা হবে নিচে। আচ্ছা, খুব বড়র মধ্যে কালার अवेलेबल আছে। 380 লিটার। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে একটা গ্যারান্টি কার্ড কিন্তু থাকবে, অফিশিয়ালি গ্যারান্টি কার্ড। এবং কিন্তু গ্যারান্টি নিয়ে ভয়ের কিছু নাই, বললাম যে সারা বাংলাদেশ ওয়ালটন সার্ভিস দিয়ে থাকে। জি, যেহেতু সার্ভিসের কথা বলছেন ভাই, আমি একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে অনেকে তো ফ্রিজ টানা হচ্ছে করতে ঝামেলা বোধ করে, তো সেক্ষেত্রে কিন্তু বাইরে নিয়ে গিয়ে সার্ভিস করা সম্ভব না, তো বাসায় এসে কি সার্ভিস দিয়ে দেবে? অবশ্যই, উনি বাংলাদেশের যে প্রান্তে থাকুক তার ঘরে যে সার্ভিস করে দিয়ে আসবে, শুধু সে আমাকে জানাবে, বা ওয়ালটনের যে হটলাইন নাম্বার আছে 16267, এই সব নাম্বারে ফোন দিলে উনি নিজের কমপ্লেইন নিজে করতে পারবে, আমাকে জানালে আমি কমপ্লেইন করলে বাসায় যে সার্ভিস করে দিয়ে আসবে। ফ্রিজ কোথাও নিতে হবে না, ওনার ঘরে থাকবে, উনি কোম্পানির ঘরে সার্ভিস করে দিয়ে আসবে। তারপর দেখাবো 348 এর মধ্যে, এটা একটু ছোটর মধ্যে, যারা ডিপ নরমাল বড় যাচ্ছে দুইটাই, এটা ডিপটা উপর হবে এবং এটা নরমালটা হবে নিচে। ডিপ তো বিশাল বড়, বিশাল বড়, এটা ছোটর মধ্যে খুব বড় ডিপ আর কি। এটা বহুত স্পেস ভিতরে, প্রচুর স্পেস, ভিতরে অনেক। নিচে হবে নরমাল হবে, উপরে ডিপ হবে। প্রাইস ভাই এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 47,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 38,000 টাকা অনলি। এটা 38,000 টাকা। 38,000 টাকা, ঠিক আছে। এটার মধ্যে এটা একটা হচ্ছে প্রিন্ট, এটা একটা কালার, সেম ফ্রিজ একটা কালার। এটা এটা তো ভাই বেশ ভালো লাগতেছে এটা। এটা হলো নন ফোস্টের মধ্যে, যারা নন ফোস্ট চাচ্ছে যে আমি সেমি ফোস্ট নিব না নন ফোস্ট নিব, সেক্ষেত্রে নন ফোস্টটা 386 লিটারের মধ্যে। এটা ডিপটা হবে উপরে। নন ফোস্ট আসলে 50-50 হয় না, অনেকে 50-50 চায়, নন ফোস্ট 50-50 হয় না, নন ফোস্ট হচ্ছে 40-60 হয়। এটা হচ্ছে ডিপ এবং নিচে হলো নরমাল। হ্যাঁ, নিচে নরমাল 60। হ্যাঁ, ডিপটা খুব, কারণ নন ফোস্ট ডিপটা বড় দরকার। স্টাইলটা কেমন জানি ক্লাসিক লাগতেছে, মানে খুব ক্লাসিক এবং সুন্দর খুবই। আপনার সাইডে যে পকেটগুলো এগুলো খুব সুন্দর করছে। এখানে কিন্তু আপনার ফুড গ্রেড 7 দেওয়া আছে, এখানে বডির মধ্যে খোঁজাই করা, এটা এখন আইস্টেরে দেওয়া আছে। এবং এটা কিন্তু দুটো আলাদা কন্ট্রোল করে, ডিপটা কিন্তু আলাদা ভিতর থেকে কন্ট্রোল করা যাবে, নরমালটাকে নিচে থেকে আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ, মিনিমাম মিডিয়াম ম্যাক্স আপনি স্টেজ চাইলে আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী। এটা ওকে, উপরে একটা লাইট দেওয়া আছে, নিচে একটা। এটার মধ্যে একটা কালার হয় ফুল ব্ল্যাক কালার, ডাবল ডোরের মধ্যে কালো কালার হয় ফুল ব্ল্যাক, ওই কালারটাও अवेलेबल দেওয়া যাবে। এটার প্রাইসটা কত ভাই? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 59,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি 20%, 48,000 টাকা বলে। এটা আর লুক এট দ্য ভিউ, যারা ডাবল ডোরের মধ্যে চাচ্ছে, আলমিরার মতো ফ্রিজের মধ্যে, এটা এক পার্ট হবে, এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ, এই পার্টটা
এবং এই পার্টটা হবে সম্পূর্ণ নরমাল। এই পার্ট সম্পূর্ণ নরমাল এটা। হ্যাঁ, এই পার্টগুলো নরমাল হিসেবে ইউজ করতে পারবে এবং এই পার্টগুলো ঢিল হিসেবে ইউজ করতে পারবে। এইগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। সো এটা ভাই প্রাইসটা কত? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 89,990 টাকা। 89,990। এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি, প্রায় 18,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। 18,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, 72,000 টাকা মানলে এটা। 72,000। আর এই যে এটা হলো একটু আপডেট মডেল আর কি, একটু আপনার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আছে এখানে, টাচ সিস্টেম, বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে পুরো সিস্টেমটাই। এটা হচ্ছে 563 লিটার, এটা মডেল হচ্ছে 5F3। এটা ইনভার্টার টেকনোলজি আছে, এটা ভিতরটাও সেম, এটা সম্পূর্ণ নরমাল এটা, এবং এটা সম্পূর্ণ ডিপ। হ্যাঁ, আচ্ছা, ওকে। সো এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আই থিংক ওটার চেয়ে এটা নেওয়াটা বেটার, কারণ এটা ডিজিটাল ডিসপ্লে রয়েছে। আমার 94,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে আপনার 76,000 টাকা অনলি এটা। 76। হ্যাঁ, আর এই পাশে একটা বড় ফ্রিজে মোটামুটি আপনার 18,000 19,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে এগুলাতে। আচ্ছা, এটা হচ্ছে ওয়ালটন সবথেকে বেস্ট। এইটা কি ভাই সব জায়গাতে নিলে 500 টাকা দিয়ে দিবেন? ফ্রিজ যত বড় ছোট হোক 500 টাকা হলে সারা বাংলাদেশে ওনার সুন্দরবন কুরিয়ার যেখানে আছে ওনার ডেলিভারি পৌঁছে যাবে না। চমৎকার। এরপর ভাই এটা হলো গিয়ে ওয়ালটন সবথেকে বড় ফ্রিজ, এটা হচ্ছে 619 লিটার এটা। এটা হচ্ছে মডেল হচ্ছে 6A9 এটা। এটা ওই পাটটা সম্পূর্ণ ডিপ হবে, এখানে এলইডি লাইট করা আছে, এবং এখানে আইনেজ থাকার কারণে কিন্তু একটা খাবার দুর্গন্ধ একটার মধ্যে যাবে না, নরমাল যে খাবারগুলো রাখা হবে। এবং এটা কুলিং সিস্টেমও খুবই হাই লেভেল। আমি মনে করি ভাই আপনি যে বলতেছেন দুর্গন্ধ একটার মধ্যে ওটা যাবে না, আমার মনে হয় দুর্গন্ধিত হবে না। মানে এটা একটা মানুষের আসলে মানে কমন একটা প্রশ্ন থাকে যে ভাই খাবার যেটা রাখবো এটা খাবার 2 ঘন্টা যায় কিনা, তাদের উদ্দেশ্যে বলা আর কি। কিন্তু এটা খাবার 2 ঘন্টা হয়ই না। এখন বলতে পারে ভাই আমি এখানে মাছের তরকারি রাখছি আর উপরে রাখছি আছে মাংসের তরকারি, সো দুইটার গ্রান কি মিক্সড হয়ে থাকবে কিনা, না এটা হবে না। আর হচ্ছে এই পাশে যদি আপনি মাছ মাংস একসাথেও রাখেন, সবগুলোর স্বাদ বা সবগুলোর ইয়া কিন্তু আলাদা আলাদা থাকবে। এই বরফটা কিন্তু আপনার এই যে আপনার যেরকম বরফ দেখা যায় ওরকম বরফ থাকবে না, জাস্ট প্যাকেট থাকবে কিন্তু ভিতরে বরফ হয়ে থাকবে। এটা কিন্তু অনেক ভালো একটা বিষয়। সো সব মিলে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, আমি সাজেস্ট করব আপনার একবার দেখার জন্য। এখানে সেন্সর করা আছে, এখানে যখন সেন্সর করা আছে, এখানে লাইট জ্বলবে এখান দিয়ে। ও আচ্ছা, সেন্সর করা এখানে। সো এটার প্রাইস হবে, এটা স্মার্ট কেয়ার আছে কিন্তু, হ্যাঁ মোবাইলে কন্ট্রোল করতে পারবে, এখানে ডিসপ্লে সিস্টেম করা আছে। আচ্ছা, মোবাইলে কন্ট্রোল করতে পারবে। কোম্পানি প্রাইসটা হচ্ছে 1,11,000। হিউম্যান ডিটেকশন মানে সামনে দিয়ে কেউ হাঁটে ও নিজে থেকে বুঝে নেবে যে ওর সামনে থেকে হাঁটা চলা করতেছে, এটা ধরতে পারবে এটা আর কি। আচ্ছা আচ্ছা, এটা আমার পেটা হচ্ছে 1,11,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 1 লাখ টাকা রাখতেছি স্যার। 1 লাখ টাকা রাখছেন। আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দাও। শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার সায়দাবাদ জনপদ মোড় থেকে আপনার ব্রিজের ঢাল বললেই হয়, নতুন রাস্তা, ইসলামী হসপিটালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স। কোথায় যাচ্ছে ভাই? এখন যাব দোতলায়, আমাদের দোতলাতে হিউজ পরিমাণ ডিসপ্লে আছে আমাদের। ঠিক আছে। সো এই মুহূর্তে আছি আমরা দোতলা শোরুমে, সেম শোরুম, দোতলাতে চলে আসছি। দোতলাতেও দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটির ফ্রিজ রয়েছে। আমি ভাবছিলাম এটা গোডাউন, কিন্তু ভাই বলতেছে না, এটা আমরা শোর করে রাখছি। সো এখন কি দেখাবেন ভাই? এখন দেখাবো কয়েকটা মডেল আছে যেগুলো নিচে দেখাইতে পারেনি, একটু লেটেস্ট মডেলের মধ্যে। এটা আসছে একটু নতুনের মধ্যে, নরমালি 50-50 এর মধ্যে। এটা হচ্ছে 223 লিটার, মডেল হচ্ছে 2B3 GD XX। এটা উপরে যখন ডিপ হয় এবং এটা ডিপের মধ্যে লাইট আছে, এটা নতুন একটা মডেল। এবং এটা হচ্ছে নরমালটা, নরমালি 50-50 এটা। আচ্ছা, প্রাইস? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 36,690 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি আমাদের। এটা 20% ডিসকাউন্ট দিতে আসতেছে 29,200। 29,200 টাকা। ঠিক আছে। অনেক আছে যারা নিচে ডিপ চাচ্ছে, যে নিচে ডিপ লাগবে উপরে নরমাল, তাদের জন্য কিছু ফ্রিজ আছে। এটা হচ্ছে আপনার নিচে ডিপ এবং উপরে নরমাল, কালারটা খুব সুন্দর, এটা ও ক্লাসিক লুক, খুব সুন্দর একটা কালার। মডেল হচ্ছে 2B6, এটা উপরে নরমাল, উপরে নরমাল, নিচে ডিপ হবে এটা। চাইলে কিন্তু 4টা বড় বড় ডয়ার আছে, ডয়ারগুলো খুলে ইউজ করা যায়, সম্পূর্ণ ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবে। আচ্ছা, এবং চাইলে ডয়ারের সাথে ইউজ করতে পারবে। আর নিচে ডিপ ডিপেন হচ্ছে যে সকল মা বোনেদের মাজাতে প্রবলেম থাকে, যে অনেক সময় যে ইয়া করতে হয় আপনার উপর থেকে পাড়ার সমস্যা হয়ে থাকে, তারা কিন্তু চাইলে কিন্তু খুব সুন্দর করে নিচ থেকে প্রয়োগ নিতে পারেন। তারপর এটার এমআরপিটা হচ্ছে 40,290 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে আপনার 32,200। আচ্ছা, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার waltonbiri.com এ ঢুকে যাদের যে মডেলটা লাগবে আমাকে বললে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। এটা তো সুন্দর লাগতেছে, যে এটা হয়, এটা দেখাবো। তাই একটু নতুন মডেল আছে, সেটা একটু দেখানি। এটা হচ্ছে 347 লিটারের মধ্যে, যারা ছোটর মধ্যে অনেক বড় ফ্রিজ চাচ্ছে তাদের জন্য এটা। ছোটর মধ্যে আপনার ওয়াইড অনেক বড়, হ্যাঁ ওয়াইড অনেক চড়ানো এটা। এটা ডিপের মধ্যে লাইট হয়। এই ফ্রিজটা এতদিন মার্কেটে ছিল না, নতুন করে আসছে। এটা ডিপটা উপরে, নরমালটা নিচে। এটা মডেল হচ্ছে 3D7 GDEL। এটা এমআরপি হচ্ছে 47,490 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি এটাতে। 20% ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা এটা ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা। আচ্ছা, এরপর হলো এটা হলো একটু মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে, যারা 50-50 চাচ্ছে। এটা 341 লিটার, মডেল হচ্ছে 3V0 GDEN এটার মডেল, 341 লিটার ফ্রিজ। এর উপর ডিপটা খুব সুন্দর, এটা ডিপের মধ্যে 3টা পকেট আছে, নরমালের পকেটগুলো সুন্দর এটা। আচ্ছা ভাই, ভিতরে তো প্রচুর হিউজ পরিমাণ জায়গা পাবেন, জি অনেক স্পেস। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 46,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি এটা। 20% ডিসকাউন্ট দিয়ে এটা অনলি 37,600। কোথায় যাচ্ছে ভাই? তিনতলায় বাজেন। তিনতলাতে আবার? ওকে, এবার আসলাম হচ্ছে তিনতলা শোরুমে ভাইয়াদের। এখানে কিছু ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছি, আবার কিছু
আমার কাছে এটা ভালো লাগছে ভাই। এইটা আবার কি? এটা নন ফ্রস্ট, এটা নন ফ্রস্ট নন বড় ফ্রস্ট মডেলটা। হ্যাঁ, আচ্ছা প্রাইসটি বলে দেন তো একটু প্রথমে। মডেল হচ্ছে 5v5, এটা ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ এটা। আচ্ছা সিঙ্গেল ডোরের মধ্যে 555 লিটার এটা। আচ্ছা এটার এমআরপি হচ্ছে 69990 টাকা। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট রাখতেছি, এটা 56000 টাকা অনলি। 56000 টাকা, 14000 টাকা ডিসকাউন্ট পাচ্ছি আমরা। এইটা আর এটার মডেল হচ্ছে 386, এটাও নন ফ্রস্ট, এটা গ্লাস ডোর ছাড়া আর কি এগুলো। এটার এমআরপিটা হচ্ছে 51490 টাকা। আমরা এটাতে আমাদের ডিসকাউন্ট একটু বেশি, এটাতে আমাদের কত? এটাতে 22% ডিসকাউন্ট দিচ্ছে এটাতে। আচ্ছা 22% ডিসকাউন্ট দিয়ে এটা হলো 40100 টাকা। 40000 এত বড় ফ্রিজ? হ্যাঁ, এত ফ্রিজ 40100 টাকা। ও এটা তো আরো সুন্দর লাগতেছে, এটা কিউট নতুন মডেল আছে, একদম নতুন মডেল। এটা সামনে ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, মানে পুরো গ্লাস লাগবে না। আপনি হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো আমাদের ক্যামেরাতে, মানে হচ্ছে আপনি সমস্যা 50-50 এর মধ্যে এটা স্মার্ট ফ্রিজ আর কি। চমৎকার একটা ফ্রিজ এটা, চমৎকার। ছোটর মধ্যে তো এটা ভালো লাগতেছে ভাই একদম। এটা আপনার মডেল হচ্ছে 3x7, এটা হলো ডিজিটাল ডিসপ্লে সহ, তো টাচ সিস্টেম এতদিন ছিল না, এটা কিছুদিন যাবত আসছে। এটা এমআরপি হচ্ছে 46490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 40400 টাকা। সিরিয়াসলি? মানে একদম দেখেন এখানে কিন্তু আবার লাইট এখানে আপনার ডিজিটাল কন্ট্রোল আছে, মানে এখানে খুব বেটার একটা ফ্রিজ 40000 টাকার ভিতরে। ভাই আমরা কিছু ডিপ ফ্রিজের হ্যাঁ, আমাদের নিষ্পন্ন ডিসপ্লে আছে আপনার ডিপ ফ্রিজ। এটা হলো ওয়ালটনের সবথেকে ছোট ডিপ, এটা হচ্ছে 146 লিটার, এটা মডেল হচ্ছে 1D5। এটাও আপনার গ্যারান্টি সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, কোনো ভোল্টেজ স্টেবল লাগবে না এগুলো। সুন্দর একটা লাইট সিস্টেম করা আছে, ভিতরে গভীরতাও খুব সুন্দর এটা। এবং এটার মডেল হচ্ছে 1D5 GDL LX। এটা এমআরপি হচ্ছে 29990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি এটাও। এটা 20% ডিসকাউন্ট দিয়ে 24000 টাকা অনলি। এটা কালারটা সুন্দর, এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফ্রিজে কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটা ডিপ ফ্রিজ আছে বড় ডাবল পার্টের মধ্যে, হ্যাঁ 2 পার্টের মধ্যে ডিপ ফ্রিজ, 300 লিটারের ডিপ ফ্রিজ। একটা জিনিস খেয়াল করলাম, মানে হালকা করে এরকম করে চাপ দিলেই উঠে যাচ্ছে। হ্যাঁ, এটা হালকা করে ছেড়ে দিয়ে উঠে যাবে এটা। চমৎকার। এটা মডেল হচ্ছে 3JO DDG, 42490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা হলো মাত্র 34000 টাকা। এটা ভাই এর চেয়ে ছোট ডিপ ফ্রিজ নাই? বাসায় অনেকে ডিপ ফ্রিজ কিন্তু চায় ছোট। হ্যাঁ, আপনার এটা থেকেও ছোট ডিপ ফ্রিজ আছে। হ্যাঁ, এটা থেকেও ছোট ডিপ ফ্রিজ আছে, ওটা মাত্র 21600 টাকা, ডিসপ্লেতে নাই, কিন্তু এটা দেওয়া যাবে এটা। আচ্ছা এইটা হচ্ছে 255 লিটার এটা আর কি, 255। এটা মডেল হচ্ছে 2E5, 200 যারা একটু মিডিয়ামের মতো যাচ্ছে এটা আর কি। এটার এমআরপিটা হচ্ছে 39990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে অনলি 32000 টাকা। এটা এরপর আমাদের কাছে হিউজ পরিমাণ আপনার ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন। তারপর আচ্ছা আমি ওয়াশিং মেশিনের প্রাইসগুলো জানলাম না, আপনারা যারা নেবেন আপনারা অবশ্যই ভাইকে ফোন দিবেন, আমাকে বলেন যে এগুলো ডিসকাউন্ট অফারটা কত। আপনার ওয়াশিং মেশিনে আমাদের ডিসকাউন্ট চলতেছে 18% ডিসকাউন্ট। 18%? আর আমাদের এসির উপরে চলতেছে 20% ডিসকাউন্ট, এবং টিভির উপরে চলতেছে আমাদের 22% ডিসকাউন্ট আমাদের। ভাই সবচেয়ে কম দাম ব্যাচেলারদের জন্য ফ্রিজ আছে না? হ্যাঁ, ব্যাচেলারদের জন্য, ফার্মেসির জন্য ফ্রিজ আছে, খুব ছোট একটা ফ্রিজ, সাইডে রাখা আর কি, 101 লিটার ফ্রিজ আর কি। এটা সম্পূর্ণ নরমাল হয় আর কি। এটা দেখাচ্ছি আমি, এটা ছড়াই, এটা সম্পূর্ণ নরমাল। এটা হ্যাঁ, সম্পূর্ণ এপাটা ডিপ ইউজ করতে পারবে, আইস হবে এটা। আচ্ছা আচ্ছা, যে খাবারগুলো আইস হবে, এবং সম্পূর্ণ নরমাল। মডেল হচ্ছে 1X1, এটা 101 লিটার। এটা প্রাইস কত? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 17790 টাকা। এটা তো আমাদের 20% ডিসকাউন্ট। কত আসে ভাই? অনলি 14200। 14200 টাকা? অনলি 14200 টাকা। 14200 টাকায় ওয়ালটনের ফ্রিজ।